আজকের টপিক ঢাকা থেকে চট্টগ্রামগামী সকল ট্রেন সম্পর্কে। কি কি জানতে পারবেন? ১. সময়সূচি। ২. ভাড়া সকল আসনের। ৩. সাপ্তাহিক বন্ধ। ৪. বিরতি স্টেশন ও ছাড়ার সময়। ৫. অনলাইন এবং কাউন্টারে সিটের তালিকা। ঢাকা থেকে চট্টগ্রাম সর্বমোট ৮টি ট্রেন যায়। অন্তর্নগর ট্রেন যায় ৬টি, কমিউটার ১টি, মেল বা ওয়ান আপ ১টি। আন্তনগর ৬টি ট্রেন: ১. সোনার বাংলা এক্সপ্রেস। ২. মহানগর প্রভাতী। ৩. চট্টলা এক্সপ্রেস। ৪. সুবর্ণা এক্সপ্রেস। ৫. মহানগর এক্সপ্রেস। ৬. খুলনা। ১. সোনার বাংলা এক্সপ্রেস। ঢাকা থেকে ছাড়ার সময় সকাল ৭টা বাজে। সোনার বাংলা এক্সপ্রেস ঢাকা টু চট্টগ্রাম, ভাড়া ও অনলাইন এবং কাউন্টার সিট। বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ে সকাল ৭টা ৩২ নন স্টপ, আর কোথাও বিরতি নাই। সোনার বাংলা এক্সপ্রেস বিমানবন্দর টু চট্টগ্রাম, ভাড়া ও অনলাইন এবং কাউন্টার সিট। অবশেষে চট্টগ্রাম পৌঁছায় দুপুর ১২টা ১৫। সাপ্তাহিক বন্ধ বুধবার। ২. মহানগর প্রভাতী ঢাকা থেকে ছাড়ার সময় সকাল ৭টা ৪৫। চট্টগ্রাম পৌঁছার সময় দুপুর ২টা বাজে। মহানগর প্রভাতী ঢাকা থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ে সকাল ৮টা ১৪। মহানগর প্রভাতী বিমানবন্দর থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। মহানগর প্রভাতী বিরতি স্টেশন এবং ছাড়ার সময়: ভৈরব বাজার, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুমিল্লা, লাকসাম, গুণবতী, ফেনী। মহানগর প্রভাতী ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। মহানগর প্রভাতী ঢাকা থেকে কুমিল্লা, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। মহানগর প্রভাতী সাপ্তাহিক বন্ধ নাই। ৩. চট্টলা এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় দুপুর ১টা বাজে। চট্টগ্রাম পৌঁছার সময় রাত ৮টা ৩০। চট্টলা এক্সপ্রেস ঢাকা থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় দুপুর ১টা ৩২। চট্টলা এক্সপ্রেস বিমানবন্দর থেকে চট্টগ্রাম, ভাড়া এবং সিট। চট্টলা এক্সপ্রেস বিরতি স্টেশন এবং ছাড়ার সময়: নরসিংদী, মেথিকান্দা, ভৈরব বাজার, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কসবা, শশীদল, কুমিল্লা, লাকসাম, লাঙ্গলকোট, হাসানপুর, ফেনী, কুমিরা। চট্টলা এক্সপ্রেস সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। ৪. সুবর্ণা এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ে বিকাল ৪টা ৩০। চট্টগ্রাম পৌঁছায় রাত ৯টা ৫০। সুবর্ণা এক্সপ্রেস ঢাকা থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ে বিকাল ৫টা ২। সুবর্ণা এক্সপ্রেস বিমানবন্দর থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। সুবর্ণা এক্সপ্রেস সাপ্তাহিক বন্ধ সোমবার। ৫. মহানগর এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ে রাত ৯টা ২০। চট্টগ্রাম পৌঁছায় রাত ৪টা ৫০। মহানগর এক্সপ্রেস ঢাকা থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ে রাত ৯টা ৫২। মহানগর এক্সপ্রেস বিমানবন্দর থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। মহানগর এক্সপ্রেস বিরতি স্টেশন এবং ছাড়ার সময়: নরসিংদী, ভৈরব বাজার, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কসবা, কুমিল্লা, লাকসাম, লাঙ্গলকোট, ফেনী, কুমিরা। মহানগর এক্সপ্রেস সাপ্তাহিক বন্ধ রবিবার। ৬. খুলনা ঢাকা থেকে ছাড়ে রাত ১১টা ৩০। চট্টগ্রাম পৌঁছায় সকাল ৬টা ২০। খুলনা ঢাকা থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ে রাত ১১টা ৫৯। খুলনা বিমানবন্দর থেকে চট্টগ্রাম, ভাড়া এবং অনলাইন প্লাস কাউন্টার সিট। খুলনা বিরতি স্টেশন এবং ছাড়ার সময়: ভৈরব বাজার, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুমিল্লা, লাকসাম, ফেনী। খুলনা সাপ্তাহিক বন্ধ নেই। চট্টগ্রাম মেল ঢাকা থেকে ছাড়ে রাত ১০টা ৩০। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।